আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল উপজেলার সদর ইউনিয়নের লালবাগ এলাকার এই উত্তরসুর গ্রামে কাজী অ্যান্ড আজাদ এগ্রো ফার্মে। এখানে বিভিন্ন প্রজাতির আপনার উদ্ভিদ দেখতে পাচ্ছেন এবং এখানে বিভিন্ন জাতের আম, দেশি বিদেশি আম এখানে রয়েছে, যা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে এখানে চাষ করা হচ্ছে। এখানে বিভিন্ন জাতের আম, এর মধ্যে দেখতে পাচ্ছেন চায়না লিচু, চেরি, অন্যান্য আরও বোম্বাই লিচু সহ অন্যান্য অনেক ফলের এখানে চাষাবাদ হচ্ছে। এখানে ডালিম থেকে শুরু করে পেঁপে, বিভিন্ন জাতের বড়ই সহ বিভিন্ন ফলের এখানে একটি আবাসস্থল করা হয়েছে। এখানে যে চাষাবাদ পদ্ধতি আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে।